আসসালামু আলাইকুম বন্ধুরা। কিছুক্ষণ পূর্বে দেখলেন আপনারা যে রিভিউগুলো দেখালাম। আসলে আমরা সবসময় চেষ্টা করি প্রত্যেকটি মোবাইল হ্যান্ডসেটের একেবারে রিয়েল সব কিছু দেখানোর জন্য, এবং আমরা ফিজিক্যালি সব কিছু দেখে তারপর বিস্তারিত আলোচনা করি আপনাদের সাথে, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন প্রত্যেকটি হ্যান্ডসেটের গুণগত মান এবং কোয়ালিটির দিক দিয়ে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপস্থাপন করে বলার জন্য, যাতে করে আপনারা বুঝতে পারেন একটি হ্যান্ডসেটের দেখায় এবং কোয়ালিটিটা কতটা ভালো হয়। তো আজকে আপনাদের সামনে আলোচনা করব এমন একটি সুন্দর দেখায় চমৎকার ডিজাইনের রেডমি নোট 10 প্রো এই হ্যান্ডসেটটির ব্যাপারে আলোচনা করছি। আসলে আপনাদেরকে যা কিছুক্ষণ আগে বললাম যে প্রত্যেকটি হ্যান্ডসেটের গুণগত মান এবং দেখার সৌন্দর্য নিয়ে কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করে থাকি, এবং সেটের কোয়ালিটি গুণগত মান নিয়ে কিন্তু আমরা আলোচনা করে থাকি, এবং যেটা ফিজিক্যালি আমরা পাই এবং সেটা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি। কিছুক্ষণ পূর্বে আপনাদেরকে দেখালাম যে ক্যামেরার পারফরমেন্সটা কিন্তু যথেষ্ট ভালো মানের করেছে এই হ্যান্ডসেটের রেডমি নোট 10 প্রোতে, এবং কালারের দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর ডিজাইনের এই হ্যান্ডসেটের এই মডেলগুলোতে করেছে। এবং ডিসপ্লের দিক দিয়ে 6.6 ইঞ্চি এই ডিসপ্লের হ্যান্ডসেটটি কতটা দ্রুত কাজ করে, একেবারে মানে হাতের ইশারার মাধ্যমেই যেন কাজ করছে এই হ্যান্ডসেটটি। এই হ্যান্ডসেটটির ক্যামেরা দেখতে পাচ্ছেন যে এটার যে ক্যামেরা রয়েছে সেই ক্যামেরাটার মান অত্যন্ত ভালো করেছে, এবং এই হ্যান্ডসেটের সাথে আপনি পাচ্ছেন এই একটি সাদা ডিজাইনের কাভার, যা আপনার দেখায় আপনার সেটের যে পিছনের যে ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটা আপনি দেখতে পারবেন। তো আসলে বন্ধুরা, আমরা কিন্তু কাস্টমারের সাথে সরাসরি কথাও বলে থাকি বিভিন্ন সেট সম্পর্কে নিয়ে। তার ভিতরে একটা হ্যান্ডসেটে এই সেটের ভিতরে রয়েছে আপনার একটা ফাস্ট একটা চার্জার, যেটা আপনার খুব অল্প সময়, যা আপনাদেরকে কিছুক্ষণ পূর্বে আমরা রিভিউতে দেখালাম যে সেটের চার্জারের দিক দিয়ে এবং ব্যাটারির কেবল, চার্জার কেবল এবং ডাটা কেবল এই সম্পর্কে কিন্তু আপনাদেরকে কিছুক্ষণ পূর্বে আমরা দেখিয়েছি। তো বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি প্রত্যেকটি হ্যান্ডসেটের ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার, যাতে করে আপনারা দেখে এবং খুব খুশি হন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এই হ্যান্ডসেটটি। এই হ্যান্ডসেটটির কালার, আমি যখন সর্বপ্রথম এই হ্যান্ডসেটটি আনবক্সিং করি তখন কিন্তু আমি দেখে অনেকটাই অবাক হয়ে গেছিলাম যে রেডমি নোট 10 প্রো এই সেটটি এতটা সুন্দর চমৎকার ডিজাইন করেছে, এবং গুণগত মানও আশা করি ভালো হবে। কারণ হচ্ছে যে আমরা যেহেতু কাস্টমারের সাথে সরাসরি কথা বলে এবং গুণগত মানও চেষ্টা করি দেখার জন্য। তো এই সেটটি পাচ্ছে 6GB র্যাম, 64GB সেট মেমোরি এবং 6GB র্যাম, 128GB সেট মেমোরি, এবং এই রেডমি নোট 10 প্রো পাচ্ছেন 8GB র্যাম, 128GB সেট মেমোরি। তো এই হ্যান্ডসেটটি কয়েকটি ক্যাটাগরি নিয়ে বাজারে এসেছে, এবং খুব খুশি হয়েছি এই হ্যান্ডসেটটি যখন আমি হাতে নিয়ে এই হ্যান্ডসেটটি আনবক্সিং করি, এবং এই সেটটির কালার এতটাই সুন্দর করেছে যে আপনাদেরকে বোঝানোর মতন অনেকটাই কষ্টকর হয়ে যায়। কারণ হচ্ছে যে মনের সৌন্দর্যের বিষয়টা আসলে মনের দিক থেকেই উপস্থাপন করা হয়, বলে বোঝানোর মতনও অনেক সময় হয় না। তো এই হ্যান্ডসেটটি আশা করি আপনিও চাইলে নিতে পারেন, দেখতে পারেন। কারণ হচ্ছে যে রেডমি নোট 10 প্রো এই হ্যান্ডসেটটি 6.6 ইঞ্চি 6.6 ইঞ্চি ডিসপ্লে, অক্টোকোর আপ টু 3.2 গিগাহার্টজ প্রসেসর। ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন আপনি 16 মেগাপিক্সেল ক্যামেরা, এবং মেন ক্যামেরা পাচ্ছেন অর্থাৎ পিছনের ক্যামেরা পাচ্ছেন 64 মেগাপিক্সেল ক্যামেরা। এবং বন্ধুরা, এই হ্যান্ডসেটটির কিন্তু আপনার এই সাউন্ড স্পিকার কিন্তু আপনার পাচ্ছেন দুটি
অর্থাৎ নিচে এবং উপরের দিক দিয়ে দুই সাইড দিয়ে দুই দিক থেকে আপনি পাচ্ছেন খুব সুন্দর সাউন্ডের এই হ্যান্ডসেটটি। তো বন্ধুরা, আপনাদের সামনে অনেক কথা বললাম, আশা করি আপনাদের পছন্দ হয়েছে ভিডিওটি, এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন যদি করে থাকেন, ধন্যবাদ, এবং পাশের লাইক বাটনটি চাপুন। বড় ভাই কিন্তু অনেক খুশি এই হ্যান্ডসেটটি।